হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের আরেকটা নতুন ব্লগ। আশা করব পুরোটা ব্লগ জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। যারা এই মুহূর্তে আমার ব্লগটা দেখছেন, অ্যাট ফার্স্ট আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দেন হচ্ছে ব্লগটা দেখেন এবং কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, অনেক আবদার রেখে ফেললাম, এখন আমি আসল কথায় আসি। আজকে আমি কোথায় যাচ্ছি? আজকে যেহেতু শুক্রবার, আজকে ছুটি দিন পেয়েছি, সেহেতু আজকে আমি যাচ্ছি, আজকের এই দিনটাকে কাজে লাগাচ্ছি। আজকে যাব ধার্মিকপাড়া। কোন পাড়ায় অবস্থিত ধার্মিকপাড়া, যেখানে গ্রিন মডেল টাউন আছে, সেখানে যাব। আর ধার্মিকপাড়া একটা হচ্ছে জায়গার নাম, সেখানে হচ্ছে একটা রোড আছে, সেই রোডটাকে অনেকেই গরিবের নিকলি বলে থাকে। হ্যাঁ, গরিবের নিকলি বলে থাকে, নিকলির সঙ্গে তুলনা করে, কারণ রোডটার দুধারে পানি, জলাশয় এবং মাঝ বরাবর রাস্তা। সো অনেকেই বলে যেটাকে গরিবের হচ্ছে নিকলি। সেখানেই যাব। আর গ্রিন মডেল টাউনে যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে আমি জানি যে মেলার মতো বসে বিকেলবেলা, সেখানে প্রতিদিন বিকেলবেলা হাজার হাজার মানুষের সমাগম হয়। আর যেহেতু আজকে ফ্রাইডে, সেহেতু বুঝতেই পারছেন অন্য অন্য দিনের তুলনায় দ্বিগুণ জনসংখ্যা থাকবে, দ্বিগুণ তিনগুণও হয়ে যেতে পারে। অনেক নাকি যানজটে পড়তে হয় সেই জায়গাটায়। সো আজকে যাচ্ছি শুক্রবার, জানি না কেমন ক্রাউড পাবো, আদৌ এনজয় করতে পারবো কি না, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে সেখানে আমি আমার ছোটোবেলায় ফিরে যাব। আমি জানি যে সেখানে নাকি একটা বড় মেলার মতো বসে গ্রিন মডেল টাউনে, সেখানে বিভিন্ন ধরনের ছোটোদের বাচ্চাদের রাইড রয়েছে। আর যেহেতু বাচ্চাদের ওখানে অনেক রাইড রয়েছে, সেহেতু আমি আমার বেবিকে সঙ্গে করে আজকে নিয়ে যাচ্ছি। আমার পিছনে যে পিলিয়ন আজকে, সেই বিশেষ ব্যক্তিটা হচ্ছে আমার বেবি। আমার বেবি আমার সঙ্গে রয়েছে, আজকে তাকে পিলিয়ন হিসাবে নিয়ে যাচ্ছি। আর আমি আসলে পিলিয়ন হিসাবে কাউকে নিতে কমফোর্ট ফিল করি না। নিজে রাইড করতে পারি, বাট কেউ যদি আমার পিছনে পিলিয়ন ওঠে সেক্ষেত্রে দেখা যায় আমি একটু নার্ভাস হয়ে যাই। যদিও আমার বেবি আমার সঙ্গে থাকলে সেই ক্ষেত্রে আমার নার্ভাসনেসটা কাজ করে না, কারণ ওকে বেল্ট দিয়ে আমি অলরেডি বেঁধে নিয়েছি। যদিও আজকে তাকে হেলমেট পরানো হয় নাই, সে পরতে চাচ্ছে না। আর হচ্ছে সব মিলিয়ে আমি তো খুব এক্সাইটেড। আর ধার্মিক পাড়ায় যে শুধুমাত্র গরিবের নিকলি রয়েছে তা নয়, গরিবের কক্সবাজারও রয়েছে। আসলে কক্সবাজার এত বিশাল হচ্ছে সমুদ্রের সঙ্গে তুলনা করব না, সেখানে একটা ছোট জলাশয় রয়েছে, পাশে হচ্ছে বিচের মতো একদম বালুর একটা মাঠের মতো রয়েছে, আমি যতটুকু শুনেছি বা ভিডিওতে দেখেছি। সেখানে সমুদ্র সৈকতের পাশে যে এরকম বসবাসে হচ্ছে বসে রেস্ট নেবার জন্য আসনের ব্যবস্থা রয়েছে, সেখানেও রয়েছে ছোটোখাটো করে ব্যবস্থা রয়েছে। অনেকেই সেখানে সারাদিনের জন্য চলে যায়, গোসল করে, এবং ওখানে হচ্ছে জলাশয়ের উপর বিভিন্ন ধরনের রেস্টুরেন্টও রয়েছে। সব মিলিয়ে সেখানে আপনারা পাচ্ছেন গরিবের নিকলি এবং গরিবের হচ্ছে কক্সবাজার। সেটাই আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং আমি নিজেও দেখবো, যেহেতু আজকে আমার ফার্স্ট হচ্ছে ওখানে যাওয়া। সব মিলিয়ে আমি খুব এক্সাইটেড। আর হচ্ছে সেখানে হচ্ছে কাইকিং রয়েছে, আমি ভিডিওতে দেখেছি যে সেখানে কাইকিং রয়েছে, কারণ এখানে জলাশয় রয়েছে। সো সেই কাইকিংটা অবশ্যই করব, সেটার লোভেও আমি আসলে যাচ্ছি সেখানে। আমি এই মুহূর্তে রয়েছি ধার্মিকপাড়া গ্রিন মডেল টাউন। এখানে কাইকিং করব। আমি তো মেইনলি কাইকিং দেখে এসেছি, যে এখানে কাইকিং করব। আমি আমার বেবিকে নিয়ে আসছি, আমার ভাইকে নিয়ে আসছি। তো যেহেতু আমার ছোট বেবি, ওকে নিয়ে আমি উঠবো না, আমি আমার ভাইকে নিয়ে কাইকিং করব। জায়গাটা অসাধারণ। আর বিশেষ করে ফ্রাইডেটা অ্যাভয়েড করবেন, কারণ ফ্রাইডে তো অনেক মানুষ থাকে, একদম অনেক বেশি ক্রাউডও থাকে। আর আমি হলো কাইকিংয়ের ওদের প্রাইস লিস্টটা দেখেছিলাম 15 মিনিট 30 টাকা। বাট আমি এই মুহূর্তে এখানে এসে জানতে পারলাম যে 15 মিনিট হচ্ছে দুজন যদি ওঠে সেক্ষেত্রে আপনাকে 100 টাকা পে করতে হবে। তার মানে ফ্রাইডে যদি আপনি কাইকিং করতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে। সো আমি খুব এক্সাইটেড, আমি কাইকিং করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে। তো এখন কাইকিং করছি, আমি করছি না, আমার ভাই করছে, খুব এনজয় করছি। আমি আসলে কাইকিং দেখে এখানে এসেছিলাম। এটা হচ্ছে গ্রিন মডেল টাউন, এটাকে গ্রিন মডেল টাউন বলে। যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসেন, খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে খুব সুন্দর একটা সময় কাটানো যাবে। তবে ফ্রাইডেটা অ্যাভয়েড করাই ভালো, আর একটু বিকেলবেলা আসলেই ভালো, কারণ এখানে প্রচণ্ড রোদ। আর আমরা এই সময়, যেই সময়টা এসেছি একদম মুখ্যম সময়ে, 4টার পরে 5টার দিকে এসেছি, এই সময়টা সানটা একেবারে পড়ে যায় নাই। ছবি তোলার জন্য খুব সুন্দর সময় এবং হচ্ছে কাইকিং করার জন্য খুব সুন্দর সময়।
আর আমি তো খুবই এনজয় করছি, যারা এখন আসে নাই তারা আসতে পারেন। ঢাকার খুবই কাছে, হচ্ছে কোনাপাড়া থেকে বামে আসলেই, এটা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে গ্রিন মডেল টাউন, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে, সবাই এই জায়গাটা চেনে মোটামুটি। সো আমি খুব এনজয় করছি আজকে ফার্স্ট আসা, আর আমার বাসা থেকে খুব কাছে, ইনশাল্লাহ আগামীতে আরও আসা হবে, দেখা যাক। আর আমিও আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছু শেয়ার করি, সেটাই শেয়ার করছি। আজকে আমি খুব এনজয় করছি, আমার মেয়েটাকে নিতে পারি নাই, কারণ সাঁতার না জানলে এগুলিতে ওঠা উচিত না। তো সব কিছু মিলে খুবই ভালো লাগছে। চলুন তাহলে আপনারা আমার সঙ্গে এনজয় করবেন। কাইকিং করাটাও কষ্টসাধ্য ব্যাপার আছে, হাতের ডানা একদম লেগে যায়। আমি তো আরামে বসে আছি, করতেছি না, যেহেতু হাতে ক্যামেরা, প্লাস আমি খুব একটা পারিও না, সেহেতু আমি হচ্ছে চালাচ্ছি না, আমার ভাই চালাচ্ছে, কষ্ট আছে। যারা কষ্ট করতে না চান অবশ্যই একজনকে নিয়ে নেবেন, যে আপনার সঙ্গে থাকবে এবং আপনাকে চালাতে সাহায্য করবে, আপনি ঘুরে ঘুরে দেখবেন। যাক, আলহামদুলিল্লাহ আমার কাইকিংটা ভালোভাবেই সম্পন্ন হলো। আমি আমার হলো ছোট ভাইকে নিয়ে কাইকিং করেছি, কারণ একা একা সাহস পাচ্ছিলাম না, আর আমি খুব একটা ভালো চালাতেও পারি না। ও যেহেতু চালাতে পারে সেহেতু ওকে নিয়ে নিয়েছি। ওভারঅল আমার ভালো লেগেছে কাইকিং। অবশ্যই যারা আসবেন অবশ্যই কাইকিংটা করবেন, ট্রাই করবেন। আর এখানে হচ্ছে ফ্রাইডেতে ওরা এক্সট্রা মানি নিচ্ছে আমার হচ্ছে, কারণ আমি হচ্ছে ভিডিওতে অনেক ব্লগারদের ভিডিও দেখেছি, সেখানে তারা রেড চার্ট দেখিয়েছিল 15 মিনিটের জন্য 30 টাকা পে করতে হয়। সেক্ষেত্রে তারা হচ্ছে 15 মিনিট দুজনের জন্য ওরা 100 টাকা নিচ্ছে। যদি 30 হয় 60 টাকা হতো, সেখানে ওরা 100 টাকা নিচ্ছে। এটা আসলে ওরা সুযোগের সদ্ব্যবহার করছে, আমি এটাই বলবো। আর এখানে আসলে অবশ্যই আপনাকে এক্সট্রা টাকা পে করতে হবে, কারণ এখানে এত রাইড, মেলার মতো এত রাইড রয়েছে, আপনার ভালো লাগবে। আর আমার মতো যারা হচ্ছে বাচ্চা সুলভ আচরণ করে, এইসব রাইড দেখলে বা মেলায় চলে আসলে এটা ওটা কিনতে মন চায়, তাদের জন্য আসলে ভালোই টাকা গুনতে হবে। আমি এখানে ঘুরছি এবং অনেকগুলো রাইড চুজ করে রাখছি আমি উঠবো। তো এখানে একটা হচ্ছে বাচ্চাদের জন্য বিশেষ করে অনেক রাইড রয়েছে, আপনারা উঠতে পারেন। আমি উঠবো, আমি আমার বেবির সঙ্গে। এইটা আমার খুব পছন্দের একটা জিনিস, আমি ছোটবেলা থেকেই খুবই লাইক করি, পারি বা না পারি চলে আসি। তো এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আমি টোটাল 20টা শ্যুট করেছি এবং 20টায় আমি একদম নির্দিষ্ট জায়গায় শ্যুট করতে পেরেছি। আমার তো খুবই ভালো লাগে। যারা এটা পছন্দ করেন তারা জানেন যে এটার মজাটা কীরকম। আমি খুবই এনজয় করছি। তো যারা গ্রিন মডেল টাউনে এখন আসেন নাই তারা আসতে পারেন। আর আমি আগেও বলেছি যে ফ্যামিলি নিয়ে আসতে পারেন, কারণ বাচ্চাদের এখানে বিভিন্ন ধরনের রাইড রয়েছে, আর বাচ্চাদের একটু ছেড়ে দিলে ওরা খেলাধুলা করতে পারবে। সো দ্যাটস ওয়াই আমি আমার বেবিকে নিয়ে এসেছি। আমি তো খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি। ঢাকার খুব কাছে এরকম খোলামেলা জায়গা পাওয়াটা আসলে খুব কষ্টসাধ্য ব্যাপার। তো সব কিছু মিলে আমার খুবই ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইমে আবারও আসবো।
এতক্ষণ তো গরিবের কক্সবাজার ঘুরে ঘুরে দেখলাম, কাইকিং করলাম, তারপর ট্রেনে উঠলাম, তারপরে ওখানে গান শুনলাম, অনেকেই মাঠে বসে বসে সুন্দর করে গান গাইছিল, সেটাও শুনে আসলাম, এবং অনেকেই ফুটবল ক্রিকেট খেলছে, সবাই অনেক এনজয় করছে, সেটাও আমি দেখলাম, এবং মেলাটাও পুরাটা ঘুরে দেখলাম, সেখান থেকে টুকটাক জিনিসপত্র কিনলাম, শ্যুট করলাম। এখন আমি যাচ্ছি নিকলির, সেই গরিবের নিকলি, এই রোডটা একটু রাইড করব, দেন হচ্ছে ওটাকে কি বলা হয়, গ্রিন মডেল টাউন এর আরেকটা পোর্শন, যেখানে শরৎকালে প্রচুর কাশফুল হয়। এখন যেহেতু শরৎকালে কাশফুল নেই, তারপর নাকি জায়গাটা সুন্দর, আমার ভাই বলল, সেই জন্য আমরা ওই দিকেই যাচ্ছি, ওই দিকটা একটু নাকি নিরিবিলি। আর যে কথাটা আমি বলছি, কিছু রাস্তা কিন্তু খুব ডাস্ট রয়েছে, সেক্ষেত্রে আপনি উইন্ড ব্রেকার বা ডাস্ট জ্যাকেট এবং মাথাটা ভালো করে কভার করে আসবেন। আমি এই মুহূর্তে রয়েছি গ্রিন মডেল টাউন। এই জায়গাটা খুব সুন্দর, বাট খুব ডাস্ট। আমার তো আজকে খুব কষ্ট হয়েছে, ডাস্ট প্লাস হচ্ছে এত গরম ছিল। তো যারা এই দিকটায় আসবেন অবশ্যই একটু বিকালবেলা আসবেন, আমার মতো দুপুরবেলা বের হবেন না। আমি দুপুরবেলা বের হয়েছি, দ্যাটস ওয়াই আমাকে খুবই কষ্ট হয়ে গিয়েছে। তারপরে গ্রিন মডেল টাউনের এই দিকটা খুব সুন্দর। আর শরৎকালে এই দিকটা কাশফুলের অনেক বড় একটা কি বলা হয়, কাশফুলের বাগানই তো বলবো না, খুব সুন্দর। শরৎকালের জন্য এটা খুব বেস্ট হবে একটা জায়গা। আর এখানে এসে গ্রিন মডেল টাউনে এসে অনেকের সঙ্গে দেখা হয়েছে, স্কুটার বিডির আমার পরিবারের দুজন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, এবং ন্যাশনাল বাইকার গ্রুপের একজন ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। সেই ভাইয়ের সঙ্গেই কথা বলবো এখন, চলুন তাহলে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কি এইদিকে, আপনার বাসা কি এইদিকে? জি, আমি মুগদা এলাকায় থাকি। মুগদা, আচ্ছা, তাহলে তো আমরা প্রতিবেশী বলতে গেলে। জি। তো ভাইয়া এখানে কি মানে বিকেল টাইমটা কি ঘুরতে আসা হয়? বিকেলেই ম্যাক্সিমাম আসা হয়। আচ্ছা, আজকে তো আমাকে চেনার কথা না, আজকে যে অবস্থা হয়ে আছে, চিনেন কি করে আজকে আমাকে? অ্যাকচুয়ালি আপনার বাইকের সামনে থেকে দেখে চিনতে পারছি, আপনাকে দেখে চিনতে পারিনি আমি। আজকে আমাকে দেখে চেনার কথা না, আজকে খুব জি। খারাপ অবস্থা হয়ে আছে। যাই হোক, আপনি কি আপনার বেবিকে নিয়ে ঘুরতে জি, বেরিয়ে আমার গেছেন? ছেলেকে নিয়ে বের হয়েছি। এদিকটা কি প্রায় আসা হয়? মাঝে মধ্যে আসা হয়, ছুটিতে আসলে বেবিকে নিয়ে আসি এদিকে। মানে এই দিকটা কেন আসা হয় আপনার কি, মানে এই দিকটা কোন কেন ভালো লাগে আপনার কাছে? অ্যাকচুয়ালি মানে এই সাইডের মধ্যে এই জায়গাটা একটু খোলামেলা এবং পরিবেশটা ভালো, বাট ওই সাইডে একটু নোংরা, কিন্তু এই জায়গাটা মানে খুবই মনোরম পরিবেশ, এই জন্য আর কি ভালো লাগে। বাচ্চা কাচ্চারা একটু খেলাধুলার স্পেস পায়। আর বিশেষ করে শরৎকালে এই দিকটা হ্যাঁ, দেখতে পাচ্ছেন পুরোটা একদম কাশফুলে ভরে যায়, ফুলে ভরে যায়। ফুলে ভরে যায়। তো ভাইয়া ডিফেন্সে আছেন, আর্মিতে আছেন। তো ভাইয়া হলো ছুটি হলেই ওনার এদিকে চলে আসেন, বাড়িতে যখন ছুটিতে আসেন তখন এদিকে চলে আসেন। তো খুবই ভালো লাগলো, ভাইয়ের সঙ্গে দেখা হলো, এরকম অনেকের সঙ্গেই দেখা হয়েছে আজকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। এবং ভাইয়া হচ্ছে ন্যাশনাল বাইকার গ্রুপের একজন সদস্য। সো দ্যাটস ওয়াই দেখা যাচ্ছে বাইকার কমিউনিটির আমরা সবাই ভাই বোনই, দেখা যায় যে সবাই একজনের ভাই বোন, সেক্ষেত্রে দেখা যায় যে খুব হাই হ্যালো হয় এবং খুব ভালো লাগে একজনের সঙ্গে দেখা হলে। সো থ্যাংক ইউ সো মাচ ভাইয়া। সব কিছু মিলে ভালোই লেগেছে, আপনারাও আসতে পারেন। আর কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিয়ে নিব। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা যদি ভালোবেসে আমার পাশে থাকেন, তাহলে সেক্ষেত্রে আমি আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং সুন্দর সুন্দর জায়গায় যেতে পারবো এবং সেগুলো ভিডিও ধারণ করতে পারবো এবং আপনাদেরও দেখবার সুযোগ করে দিতে পারবো। যদিও আমি খুব একটা ভালো করতে পারি সেটা আমি বলবো না, তারপরে চেষ্টা করি। আশা করবো যে আপনারা ভালোবেসে আমাকে সাপোর্ট করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। অনেক কথা হয়ে গেল, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।